हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल मेकअप बी। तो आज के तुम्हारे साथ शेयर करछि गुड वाइब्स एर ऑरेंज रेडियंट पाउडर। ये आज के तुम्हारे साथ रिव्यू करब और यार डिटेल्स बोलब, प्लस एटार की बेनिफिट आछे और ये की भाव यूज करते हैं पूरा डिटेल्स तुम्हारे आज के बोलब। और अने पाउडारटा यूज करार कथा भेबे अने की करे जरा मैंने कमला लेबू खोसा छड़िए से शुकिए नहीं मिक्सिटे ब्लेंड कर पाउडार बनिए से यूज करे। तो यहाँ पुरो रेडिमेड किन्तु एटार एकटाई सुविधा जे तुम्हारा जेटा करो पाउडर बनिए नाओ। और यार गुड वाइब्स तुम्हारा जानो जो गुड वाइब्स प्रोडक्ट होच्छे 100% प्योर और यार मध्य कोनो केमिकल थाके ना और ये पैरामिन फ्री सल्फेट फ्री। तो प्रोडक्ट हमें मन करी जे बनिए नहीं यूज कराचे और कोनो समय पावा जाए ना मैंने कमला लेबू। तो तादेर जोन्नो कमला लेबू यूज करते भालोबाशो बा जादेर नॉर्मल स्किन बा जारा ऑयली स्किन तादेर जोन्नो आमी एटा रेकमेंड करछि। तो एटा तोमरा रेगुलर यूज करते पारबे किना, एटा रेगुलर यूज करले कि कि उपकार हबे सब आमी बोलबो तोमादेर। तार जोन्नो आमार भिडियोटा तोमरा पुरोटा देखो और आमार भिडियोटा जेमन भालो लेगे थाके अवश्यई आमाके लाइक करे दिओ और तोमादेर फ्रेंड एंड फैमिलीदेर साथे शेयर करो। और आमार भिडियोते तोमरा जोदि केउ निउ थाको ताहले आमार चैनलटाके प्लिज सबसक्राइब करे दिओ और आमार बेल आइकनटा दाबिये दिओ। तो आमि भिडियोटा शुरू करछि, तोमरा देखो। तोमरा जानो जे ऑरेंज पाउडारेर बेनिफिट कतटा आर आमि गुड वाइब्स थेके बाई करेछि कारण गुड वाइब्सेर प्रोडक्ट पैरामिन फ्री सल्फर फ्री ग्लिसरिन फ्री। तो ए प्रोडक्टे तोमार कोनो साइड इफेक्ट नेई आर ताई आमि पार्पल थेके एटाके पार्चेस करेछि। एई पार्चेसेर आमि लिंक तो डेस्क्रिप्शन बक्से अवश्यई दिये देबो। आर तोमादेर जानिये राखि जे आमि न्याचारेल प्रोडक्ट यूज करते भीषण भालोबासि आर न्याचारेल इनग्रेडियेंट देवा प्रोडक्टे आमि बेशि यूज करि। तोमरा आगेओ देखेछो आमार प्रोडक्ट। आर एटा पैकेजिंग तार आगे तुम्हारा देखे नहीं, ये हे एटार पैकेजिंग गुड वाइब्स ऑरेंज रेडियंट पाउडर। एटार प्रोडक्ट क्वान्टिटी हे 35 ग्राम। एटार प्राइस हे 105। तुम्हारा जानो जे ऑरेंज पाउडारे रिटेनिक एसिड आछे जेटा तुम्हारे स्किन टाके नैचुरली लाइटिंग एंड ब्राइटिंग करते सहाज्य करबे, प्लस तुम्हारे टैन रिमूव करबे एंड ग्लोइंग स्किन टाके नैचुरली ग्लोइंग रखबे। तो एटार अनेक बेनिफिटो आछे। एछाड़ा এখন আমি পাউডারটা আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি আর কি কি সাথে এটাকে অ্যাপ্লাই করা যায় সেটা তো আমি বলে দিলাম। মিল্কের সাথে আর টক দইয়ের সাথে আর নয়তো তোমরা র মিল্কের সাথে ইউজ করতে পারবে। আর যাদের নর্মাল স্কিন তারা যে কোনো একটা ইনগ্রেডিয়েন্ট দিয়ে ইউজ করে, যাদের সেন্সিটিভ স্কিন তারা রোজ ওয়াটার দিয়ে ইউজ করতে পারবে। কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন তারা ফার্স্টে প্যাচ টেচ টেস্ট করে নেবে, তারপরে এটাকে ইউজ করবে। আমি তাদেরকে খুব একটা এটা সাজেস্ট করব না। আর যাদের স্কিনে পিম্পল নেই কিন্তু তার স্পটগুলো আছে, তারা এটা খুবই বেনিফিট আছে, এটা ইউজ করলে পারে সেই স্পট চলে যায়। তো আমি এটা আমার ফেসে অ্যাপ্লাই করছি, তোমরা দেখো। তো আমি এখন এটাকে অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো আমি প্রোডাক্ট একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা স্ট্রাকচার পুরো পাউডারি। তো আর আমি নিচ্ছি এখানে একটা বোল যেটার মধ্যে মিক্স করব। একটা স্পুন আমার হাতে আছে দেখছো। আর এখানে আমি র মিল্ক নিচ্ছি, একটা কাঁচা দুধ। আর নিচ্ছি রোজ ওয়াটার, ঠিক আছে? এই তিনটে দিয়ে আমি মিক্স করব। রোজ ওয়াটার আমি এর জন্য ইউজ করছি যেহেতু আমার স্কিনটা সেন্সিটিভ প্লাস অয়েলি। তো আর মিল্কটা ইউজ করছি আমার স্কিনে ময়শ্চারাইজার রাখবে, তো তার জন্য। তো আমি এটা মিক্স করছি। তো আমি এখানে 1 টেবিল স্পুনের মতো এটা নিলাম। আর 1 চামচ 2 চামচ র মিল্ক লাগবে। আর আমি বেশি না, অল্প রোজ ওয়াটার মিক্স করব। মিক্স করছি। তো এটা আমি মিক্স করলাম আর এটা আমি স্কিনে অ্যাপ্লাই করছি এখন।
আর যদি তোমাদের স্কিনে ব্ল্যাক হেডস হোয়াইট হেড থাকে তো এটাকে এটা রিমুভ করতে ভীষণ হেল্প করে, ব্ল্যাক হেড হোয়াইট হেডের প্রবলেম থাকবে না আর ওপেন পোর্সগুলো ক্লিয়ার করবে। এটার স্ট্রাকচারটা এরকমই। আর যদি তোমাদের পিম্পলের দাগও থেকে থাকে সেটা কমাতে এটা সাহায্য করে। আর যদি তোমাদের অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জে জানো তোমরা যে এটাতে অ্যান্টি এজিং অ্যাসিড আছে, তো এটা এজিংয়ের প্রবলেম কম করে করতে সাহায্য করে আমাদের। আর যেহেতু এখানে আমার কাঁচা দুধ আছে তার জন্য আমার স্কিনটাকে ময়েশ্চারাইজও রাখবে। এটা আমি একটু থিক নিয়েছি, যারা সেন্সিটিভ স্কিন তাদেরকে আগে আমি প্যাচ টেচ করে ইউজ করতে বলবো। আর যাদের মানে ব্ল্যাক হেডস হয়ে গেছে বা যাদের ট্যান পড়ে গেছে তাদের জন্য এটা খুব বেনিফিট। আমারও ট্যান আছে, এটা তোমরা নেকেও ইউজ করতে পারবে, হাতেও ইউজ করতে পারবে। সরি এটা আমার খুলে গেল, তো আমি এটা অ্যাপ্লাই করে নিয়েছি। আমি আমার ফেসটা ক্লিন করে নিয়েছি, তো ক্লিন করার পর আমার ফেসটা ভীষণ ফ্রেশ দেখাচ্ছে। আর তোমরা চাইলে শুধু টক দই দিয়ে এটাকে ইউজ করতে পারো। আর টক দইটা চেষ্টা করবে টক দইয়ের যে ওয়াটারটা আছে মানে টক দই যে জলটা আছে ওটা দিয়ে মিক্স করে ইউজ করা। তো আই হোপ তোমাদের ভিডিওটা ভালো লেগেছে আর এই প্রোডাক্টটা আমার খুব ভালো লাগে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের যদি হেল্পফুল হয়ে থাকে তো আমার চ্যানেলটাকে প্লিজ লাইক করে দিও, তোমাদের ফ্রেন্ডদের সাথে অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না। সো বাই, টেক কেয়ার, টাটা।